হ্যালো গাইজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল উইথ RSM। আজকে আমি তোমাদের দেখাবো একটা কিউট জেসিবি রিহানের খুব পছন্দের একটা ছোট্ট টয়। এই দেখুন, এটা একটা ফ্রিকশন টয়। খুবই ছোট্ট কিন্তু অত্যন্ত কিউট। এটা একটা ফ্রিকশন টয়। এর এই যে পোর্শনটা, এই পোর্শনটাকে ওঠানো নামানো করা যায়। হ্যাঁ, এখানে যে এরা মাল পরিবহন করে, রিহান এটাকে বলে থাকে মাটি কাটা গাড়ি। হ্যাঁ, সত্যি তো মাটি কাটা গাড়ি তো একদম দুর্ধর্ষ। বিশেষত্ব হচ্ছে এই যে দেখুন এই পোর্শনটা, আর যে ড্রাইভার কন্টিনিউ এরকম নড়বে চাকার সঙ্গে সঙ্গে, ওটা অ্যাডজাস্ট করা আছে। দুর্ধর্ষ লাগে দেখতে, সত্যি খুব কিউট এবং এটা খুব ট্রেন্ডিং, সোশ্যাল মিডিয়াতে একটা খুব ট্রেন্ডিং। বাহ বাহ বাহ! এবং এর যে চাকা ঘোরার যে আওয়াজটা, সেই আওয়াজটা অত্যন্ত শ্রুতিমধুর।